কারণ হলো লবণ খনিগুলোর নোনা বাতাস শরীরের জন্য উপকারী এবং ওষুধ হিসাবে কাজ করে বলে তারা বিশ্বাস করে। বন্ধুরা, আজকে আমরা রোমানিয়ার সালিনা তুর্দার লবণ খনিটি সম্পর্কে জানব। সালিনা তুর্দা হলো রোমানিয়ার মাটির নিচের সবচেয়ে দর্শনীয় পর্যটন স্থানগুলোর মধ্যে একটি, সম্ভবত বিশ্বের সুন্দর স্থানগুলোর মধ্যেও একটি। সালিনা তুর্দা লবণ খনিটি 1992 সাল থেকে একটি থিম পার্ক হিসাবে যাত্রা শুরু করে। মূলত লবণ খনিটির যাত্রা শুরু হয়েছিল 1700 শতকের দিকে। বিনোদনের জন্য পার্কটিতে রয়েছে আম্ফি থিয়েটার, পিং পং টেবিল, ফেরিস হুইল, একটি মিনি গল্ফ, প্যাডেল বোট, একটি হ্রদ এবং খেলার মাঠ। 2017 সাল পর্যন্ত 6,18,000 পর্যটক রোমানিয়ার